হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল বং ফুডিস। আমি অলোকেশ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কী করে আমরা মাইক্রো ওভেনে ভাত রান্না করতে পারি। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো, দাদা আমরা মাইক্রো ওভেন কী করে ভাত রান্না করব, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন টু গেট মোর ভিডিওস লাইক দিস। মাইক্রো ওভেনে রান্না করার জন্য এখানে আমি 2 কাপ চাল নিয়ে নিয়েছি, আর আমাদের সঙ্গে লাগবে একটি মাইক্রোসেভ বোল। আমরা যে পরিমাণ চাল নেব তার দ্বিগুণ পরিমাণ জল নিতে হবে। তার মানে আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, আমাদের জলের পরিমাণ নিতে হবে 4 কাপ। এরপর আমি চালটিকে ধুয়ে মাইক্রো ওভেনে বসিয়ে দেবো। তার সঙ্গে মাইক্রো ওভেনের সেটিংসগুলো তোমাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো। বন্ধুরা চালটিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চালের মধ্যে জল দিয়ে দেবো। আমি এই কাপে চাল মেপেছিলাম, তার জন্য এই কাপের 4 কাপ জল কিন্তু আমার লাগবে। আমি এখানে নর্মাল খাবার চাল ইউজ করেছি। তোমরা যদি বাসমতি চাল ইউজ করো সেক্ষেত্রে তোমরা এর মধ্যে একটু তেল বা ঘি দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু চালগুলো আর গায়ে গায়ে লেগে যাবে না এবং আলাদা আলাদা সুন্দরভাবে থাকবে। এবার আমাদের মাইক্রোসেভ বোলের ঢাকনা দিয়ে এটিকে ভালো করে ঢেকে দিতে হবে। ঢাকনাটির মধ্যে যে ছিদ্রটি আছে ছিদ্রটি অবশ্যই আটকে দিতে হবে। ঢাকনাটি কিন্তু ছিদ্রটা খোলা যায়, কিন্তু তোমরা খোলা রাখবে না, একদম সিল করে দেবে। এবার আমরা মাইক্রো ওভেনে বোলটিকে বসিয়ে দেবো। বন্ধুরা এবার আমরা বোলটিকে মাইক্রো ওভেনের মধ্যে রেখে দেবো। বোলটিকে একদম মাইক্রো ওভেনের মাঝখানে রাখতে হবে। এবার আমরা মাইক্রো ওভেনটিকে আটকে দিলাম। বন্ধুরা এবার আমরা মাইক্রো ওভেনের সেটিংসটা তোমাদের বলে দিচ্ছি। এখানে মাইক্রো ওভেনে আমি 900 ওয়াট সর্বোচ্চ যতটা রয়েছে এটা দিয়ে দেবো। এরপর আমরা চালটিকে 20 মিনিটের জন্য কুক করে নেব। চালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কতটা সময় লাগবে। যদি বাসমতি চাল হয় সেক্ষেত্রে কম সময় লাগবে, আর তোমরা যদি চালটিকে আগে থেকে ভিজিয়ে রাখো সেক্ষেত্রে কম সময় লাগবে। সেক্ষেত্রে তোমাদের 15 থেকে 16 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা দেখো আমাদের ভাতটি তৈরি হয়ে গেছে। তোমরা দেখলে বুঝতে পারছো ভাতটি কিন্তু খুব ঝুরঝুরে হয়েছে। আমি একটুখানি ভাতে তুলে তোমাদের দেখাচ্ছি। এভাবে কিন্তু তোমরা খুব কম সময়ের মধ্যে এবং ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারো মাইক্রো ওভেনে ভাত। এখানে কিন্তু আমাদের ভাতের মাটি ফেলার কোনো প্রয়োজনই নেই, খুব সুন্দরভাবে হয়েছে। আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আর তোমাদের যদি আমাদের রেসিপিটি একটু হলেও হেল্পফুল লাগে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর জমি খাওয়া দাওয়া করবে।